আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে একটা মোবাইল আসছে টেকনো স্পার্ক। তো এটার হচ্ছে চার্জার পোর্টের সমস্যা। তো ভিডিওর সুবিধার্থে আমি আগেই স্ক্রিপ্টগুলো খুলে রেখেছিলাম। হচ্ছে পোর্টটা আমি নিচে সাব পিসিবি বোর্ডটা খুলে নিচ্ছি, মোবাইলটা সাইড করে রাখি এবং দেখার চেষ্টা করি যে আসলে এটার অবস্থা কি। যে আগের যে টেকনিশিয়ান ভাই এটা কাজ করেছিল, খুবই জঘন্য বলবো না, খুবই খারাপভাবে কাজটা করেছে। আসলে আপনারা যারা কাজ করবেন একটু সুন্দর এবং স্বচ্ছতাভাবে কাজটা করার চেষ্টা করবেন, যাতে করে পরবর্তীতে যেখানেই যাক না কেন আপনার যেন বদনামটা না হয়। কেউ কাজ কম আর বেশি পারেও, কিন্তু স্বচ্ছভাবে কাজটা করা উচিত, সুন্দর পরিষ্কারভাবে। দেখেন কি অবস্থা, এখানে নাই, এখানে লেগ নাই, এখানে নাই। তো চলেন আজকে আমরা এটা এখন ঠিক করি, নতুন একটা পোর্ট ইনস্টল করি। হয়ে গেছে মনে হয়, এখন লাগিয়ে চেক করবো। হয়ে গেল সুন্দর একটু লাগানো। Right.